আমাদের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজের রাউন্ড মানে গ্লাসে লাগানোর জন্য একটি এক্সজস্ট ফ্যান। এটার সাইজটা হচ্ছে মূলত 6 ইঞ্চি। আমরা পিছনে কনফিগারেশনটা একটু খেয়াল করি। এখানে উল্লেখ করা আছে সাইজ হচ্ছে 6 ইঞ্চি রাউন্ড এক্সজস্ট ফ্যান। তবে যদি এটা গ্লাসে লাগাতে হয় সেক্ষেত্রে আমাদেরকে একটু জানতে হবে এটার কিন্তু পিছনের যে গ্যাপটা কিন্তু 6 ইঞ্চি থেকে বড় হয়, অলমোস্ট 7 ইঞ্চি। অতএব আপনার যখন কোনো গ্লাস কাটবে ইলেকট্রিশিয়ানের সাথে একটু ডিসকাস করে নেবেন। এটা কাটতে হয় কিন্তু 7 ইঞ্চি। আর গ্লাস কাটার পরে প্রত্যেকটা ফ্যানের সাথে এরকম আপনাকে একটা বেল্ট দেওয়া থাকবে। এখানে খেয়াল করলে বুঝতে পারবো যে এখানে একটু খাঁচকাট আছে, এটা মূলত গ্লাসের সাইডে থাকে। এই গ্লাসের সাথে বেল্টটা লাগানোর পরেই কিন্তু গিয়ে ঠিক ফ্যানটা এইভাবে অ্যাডজাস্ট হয়। এটা আপনাকে আপনার ইলেকট্রিশিয়ান বুঝিয়ে দিবে ফ্যানটা ইনস্টল করার পূর্বে। আমরা এখন ফ্যানটার বিষয়ে একটু আসি। ফ্যানটার পিছনে যদি আমরা একটু খেয়াল করি, এটার পিছনে একটা শাটার থাকবে এবং বাতাসটা কিন্তু এই দিক থেকে মানে ব্লেড যেদিকে এখান দিয়ে বাতাসটা টানবে। আর শাটারটা খোলার জন্য নিচে আপনাকে একটা সুতলির মতো দেওয়া আছে। এটা আপনি একটু হালকা টান দিয়ে নিচের দিকে ধরলেই শাটারটা এইভাবে খুলে যাবে। আর ছোট্ট আর একটা বিষয় আমরা খেয়াল করি ফ্যানের ক্ষেত্রে, এখানে কিন্তু একটা সুইচের মতো থাকে, যেটা আপনার শাটার যখন বন্ধ হবে এই সুইচটা তখন অটোমেটিক্যালি ওই শাটারের এখানে একটা লক থাকে, লকের এইটা একটা প্রেস হয়ে থাকে যেন মোটরটা তখন না চলে। অতএব আপনি যদি শাটার যদি না খোলেন আপনার ফ্যানটা কিন্তু কারেন্টের লাইন দেওয়ার পরেও চলবে না। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমরা ফ্যানটা একটু আপনাকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখার পাশাপাশি আমি একটু বলে রাখি, যাদের ওয়াশরুমটা একটু ছোট ওয়াশরুমের জন্য এই ফ্যানগুলো খুবই ভালো। আপনার প্রাইভেসিও থাকে এবং ফ্যানের বাতাসে এয়ার ফ্লোটাও যথেষ্ট ভালো। তো এটা হচ্ছে মূলত ফ্যানটা চলছে। আমি এয়ার ফ্লো বোঝার জন্য জাস্ট একটা ছোটো কাগজ দিয়ে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এয়ার ফ্লোটা যদি আমরা খেয়াল করি যথেষ্ট ভালো, কাগজটা কিন্তু খুব ভালোভাবে উড়িয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ছোটো ওয়াশরুমে গ্যাস বের করে দেওয়ার জন্য গ্লাসে যদি আপনারা ফিট করতে চান এটা খুবই ভালো হবে। তো ফ্যানটা ঠিক একইভাবে আমরা তার দুটো ইনস্টল করেছিলাম। আপনারা চেষ্টা করবেন এটা একটা সুইচের মাধ্যমে কানেক্ট করে দিতে। তাতে কি হবে, ফ্যানটা সুইচ অন করলে মানে ফ্যানটা অটোমেটিক অন হবে, আবার অফ করলে অফ। আর যদি বৃষ্টি আসে তখন আপনাকে শাটারটা ক্লোজ করে দিতে হবে। জাস্ট সুতলিটা টান দিলেই এটা ক্লোজ হয়ে যাবে, আবার উপর দিকে টান দিলেই ফ্যানটা খুলে যাবে। হ্যাঁ, তো এই বিষয়টা আমরা একটু খেয়াল রাখবো, তাহলে এটা আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো আমাদের ওয়াশরুম অথবা এটা ওয়াশরুমে ইউজ করে, অনেকে আবার কিচেনে ইউজ করে যদি ছোট কিচেন হয়ে থাকে। তো ওই ক্ষেত্রে ফ্যানটা খুবই ভালো হেল্পফুল হয়। তো এটাই ছিল মূলত আমাদের 6 ইঞ্চি সাইজের রাউন্ড এক্সজস্ট ফ্যান। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।